বন্ধুগণ, আমরা আজকে দেশি মাছ ধরতে যাচ্ছি। আমাদের এই শহর অঞ্চলে আমাদের গোপালবাবু সব ছিপ গুছিয়ে নিল। আমরা আজকে দেশি মাছ ধরতে যাব। আমরা শহর অঞ্চলে থাকি, এখানে খুব বেশি মাছ ধরার জায়গা নেই। তবুও আপনাদেরকে কিছু দেশি মাছ ধরে দেখাবো। চলুন আমরা এই বেরিয়ে পড়লাম। আমরা দুই ভাই যাচ্ছি। আমাদের এই গোপাল বাবু দেশি মাছ ধরার ওস্তাদ। আপনারা দেখুন, যেখানে মাছ নেই সেখান থেকেও আমাদের এই ভাইটা মাছ ধরে দেখাবে আপনাদেরকে। আমরা আজকে যেখানে মাছ ধরতে যাব সেই পুকুরটার নাম হলো শিব মন্দির পুকুর। এই পুকুরটা একটা শিব মন্দিরের পাশে আছে বলে এই পুকুরটা দেবত্ব সম্পত্তি। পুকুরটার নাম শিব মন্দির দেওয়া হয়েছে। আজকে এই শিব মন্দির পুকুর থেকে আমরা দেশি ল্যাটা মাছ, তারপরে শিঙি, কই এইগুলো ধরে দেখাবো। বন্ধু, জায়গাটা খুব খতরনাক। আমি একটু সাবধানে নামছি। চল। গোপাল বাবু রেডি হয়ে গেছে, দেখুন। গোপাল বাবু আজকে কেঁচো দিয়ে আপনাদেরকে দেশি ল্যাঠা মাছ ধরে দেখাবে। দেখুন রেডি করছে বসি। দেখুন কি পরিমাণে মাছ নড়ছে। এখানে কেউ মাছ ছাড়িনি, এখান নিজে থেকেই মাছ এখানে তৈরি হয়েছে। জানি না কোথা থেকে এসেছে। দেখুন সামনেই মাছ কীরকম নড়ছে। আজকে অনেক মাছ ধরবো আমরা এখান থেকে, আশা করি আপনাদেরকে দেখাতে পারবো। ভাই একটু বসি ফেলার ধরনটা একটু আলাদা। অনেকগুলো বোতল নিয়েছে, বোতলে কিছুটা করে সুতো নিয়েছে এবং একটা করে বসি দিয়েছে। বসিগুলো সব একটা একটা করে ফেলবে, যেটায় মাছ টানবে সেটা আমরা টেনে মাছটাকে ধরবো। রেডি করা হচ্ছে, সব বসিগুলো সব রেডি হয়ে গেলে সব একটা একটা করে ফেলা হবে। আমরা এরপরে একদিন আপনাদেরকে বড় মাছ ধরে দেখাবো। এখন আপনাদেরকে এইখানকার ল্যাটা মাছ, কই মাছ
সব ধরে দেখাবো। কত কেজি ছিল সেদিন সব চলে গেছে, ছাদে ছড়িয়ে গেছে, জল শুকিয়ে না মাটি। মাছ হবে তো গোপাল বাবু, মাছ হবে তো? দেখি চেষ্টা করে, অনেক মাছ ধরতে হবে কিন্তু। অনেকদিন পর আসছি, বলা মুশকিল যে অবস্থা। দেখুন বসিটা মোটামুটি বসি রেডি হয়ে গেছে। এখন ভাই আমার বসিগুলো ফেলবে, দেখুন কিভাবে ফেলছে। এই দেখুন ফেলেছে। দাঁড়া দাঁড়া, ওই দেখুন আরেকটা বসি ফেলছে। দেখুন ফেলেছে। তুলবি না। দেখুন এই বসিটা ফেলার সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করেছে। হ্যাঁ হ্যাঁ, এই যা দেখুন প্রথম মাছটাই চলে গেছে। যা যা যা, আমাদের প্রথম মাছটাই মিস হয়ে গেল। দেখুন এইটাও খেয়েছে, এইটাও খেয়েছে দেখুন, ওই খাচ্ছে। দেখুন দেখুন আমার এই এটাও মিস হয়ে গেল। যা গোপাল বাবু কি দেখুন এইটা, এই চিপটা খাচ্ছে। এই দেখুন চিপটা মাছে খাচ্ছে। এই দেখুন দেখুন, দাদা গোপাল বাবু একটু খেতে দাও, খেতে দাও। বাহ বাহ বাহ, দেখুন বাহ বাহ, দেখি দেখি মাছটা দেখা। দেখুন কত বড় মাছ,
বাহ বাহ বাহ, দেখি দেখি মাছটা একবার দেখা। দেখুন বন্ধুরা, কি বড় মাছ! বাহ বাহ, খুব সুন্দর মাছটা। আমাদের প্রথম বউনি হয়ে গেল। মনে হচ্ছে আজকে আমাদের অনেক ল্যাটা মাছ ধরতে পারবো। দেখুন এইটা, এই ছিপটা খাচ্ছে। খেয়ে যাবে, ওটা অতটা নিয়ে গেছে, খেয়ে যাবে। ওটা এর গায়ে ছিল। আর হুইল ফেলা হবে নাকি? একটু দূর করে ফেলবে। হ্যাঁ, একটু দূর করে ফেলো, দেখো কই মাছটা হয় নাকি। দেখুন ফোল্ডিং হাত ছিপ কত বড় করে ফেললো। এটা একটু দূর করে ফেলবে যদি কই মাছ ধরা যায়। হুম, এই যে পরিষ্কার জায়গায় ফেলো ফল, আমরা সবাইকে দেখাতে পারবো তাহলে। অনেক দূরে চলে গেলে। এখানে ফেলো, এখানে ফেলো। হুম, বন্ধুরা যেন দেখতে পায়। এইখানটা দেখো বড় মাছ, কত মাছ নড়ছে এখানে। হুম, দেখুন গোপাল বাবু আরও একটা সিস্টেম বের করেছে। দেখুন এই ছোট ছোট শোলায় এক এক দু হাত করে সুতো দিয়ে একটা করে বসি লাগানো। দেখুন এই, এতে প্রত্যেকটায় চার লাগিয়ে অল্প সুতো দিয়ে পেতে দেওয়া হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে এতে প্রত্যেকটা বসিতেই ল্যাটা মাছ, কই মাছ বাঁধবে। আশা করছি আপনাদেরকে দেখাতে পারব। যতক্ষণ গোপাল ভাই রেডি করছে, আমরা একটু অন্যদিকে দেখে আসি অন্য বসিগুলো কি মাছ খেয়েছে কিনা। মাছ খেয়েছে আমাদের। বাহ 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 বাহ, দেখাও মাছ, একটু দেখাও, দেখাও দেখাও। দেখুন আমাদের আরও একটা মাছ হয়েছিল, কি বড়! বাহ, খুব সুন্দর। দেখো দেখো, শোলা সুতো লাগানো বসিগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। আর এই চারটেতে চার লাগালেই কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনাদেরকে এটা কিভাবে পাততে হয় সেটা দেখাবো।
নিতে পারবি? পাতা যেতে একটা বলে পাতা চল। দেখা দিই, দেখা কীভাবে পাচ্ছিস, কতটা জল দিয়ে পাচ্ছিস দেখা। দেখুন বেগরখানে জল দিয়ে আস্তে আস্তে এইখানে পেতে দিচ্ছে। এখানে ফেলে দিল, কিছুক্ষণ পরেই এখানে মাছ বাঁধবে। দেখাবো গুনগুনে ছোটো কর, জলটা ছোটো কর একটু, ব্যাস। বেশি ছোটো হয়ে গেল, এটা ভেতরে দে, এটা এই একটা গ্যাপের ভেতরে দে, তো ভেতরে চলে না যায়। ব্যাস ব্যাস। দেখুন এইমাত্র আর একটি মাছ ধরা পড়েছে। এই মাছটাকে আমরা বলি ল্যাটা মাছ, বাংলাদেশে এই মাছটাকে বলে বাংলাদেশে এই মাছটাকে বলে টাকি মাছ, আর হিন্দিতে বলে গরই মাছ। এই আবার মাছ ধরেছে বলো। দেখি বাবু মাছটা একটু দেখাও, মাছটা একটু দেখাও। বাহ, দেখি দেখি, বাহ ভালোই বড় আছে মাছটা। দেখি সাইজটা দেখা মাছটা, বাহ ভালো সাইজের আছে। দেখুন এটা মাছ লেগেছে গোপাল, এটা মাছ লেগেছে গোপাল। দেখুন এটা মাছ লেগেছে, এটা পরে তোলা হবে। যা মাঝখানে নিয়ে চলে গেল। বাহ বাহ বাহ, কি সাইজ, বিরাট বড়। দেখি দেখি দেখি, বাহ বাহ, খুব বড় মাছ। মাছটা দেখি, ওই এটা দেখা, বড়িটা পুরোটা দেখা, সেই ছোলা এটা দেখা, ছোলাটা দেখা। আর এইটাও মাছ খেয়েছে দেখুন। বড় বড়, চলে যাবে, উপরে নিয়ে উপরে নিয়ে। দেখুন মাছটার কত বড় সাইজ, বাহ খুব সুন্দর মাছ। এই যে ও, আবার মাছ, দেখা দেখা মাছটা দেখা দেখা, হাত ছাড় হাত ছাড়। দেখুন সাইজটা দেখুন মাছের, দেখুন বন্ধু মাছ সব বসিতে প্রায় মাছ খেয়েছে। গোপাল বাবু গেছে মাছগুলো বসিগুলো চেক করতে। ওটা চার খেয়ে চলে গেছে, হয়নি ওটা হয়নি। আচ্ছা দেখো পরেরটা দেখো কি হচ্ছে। ও বাহ বাহ,
দেখুন আবার পেতে দিল বসিটা। হয়েছে ওটাই? বাহ, তো দেখা একটু মাছটা দেখা। মোটামুটি অনেকক্ষণই হয়ে গেছে, আমরা অনেক মাছই পেয়েছি। আপনাদেরকে মাছগুলো দেখাবো যে কত মাছ আমরা ধরে পেরেছি এর মধ্যে। খুব বেশি সময় হয়নি, আধা ঘন্টা 1.5 ঘন্টা আমরা এসেছি। তাতে আমরা প্রায় 20-25টা মাছ ধরেছি। ওই দেখুন এ বসিতেও মাছ ধরেছি, মজা। সরে দেওয়ার নোংরাটা উঠছে বেশি, না বেশি নোংরা উঠলে লোকে গাল দেবে। তো পেতে রাখলে তো গিলে নেবেই, ছাড়াও আস্তে আস্তে ছাড়াও কী করা যাবে। এখানে শেষ করলে হতো না আজকে মাছ ধরাটা? না আরও ধরবি? ঠিক আছে ধরো। মোটামুটি বসিগুলো আমরা 20-25 মিনিট আগে পেতেছি, তার মধ্যে দেখুন প্রত্যেকটা বসিতে মাছ বেঁধেছে। ওই দিকে আরও বসি পাতা আছে, ওগুলো আমরা তুলতে যাব। দেখুন আমরা এর মধ্যে কত মাছ ধরেছি, দেখুন সব বেশ সাইজের, মোটামুটি সাইজ আছে সব মাছের। দেখুন কটা মাছ আছে, 18টা। দেখুন আমরা মোটামুটি আধা ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে 18টা বড় বড় ল্যাটা মাছ ধরেছি। আরও আমাদের বসি তুলতে বাকি আছে, আর আরও বেশ কিছু মাছ মনে হয় হবে, সেটা আপনাদেরকে আমরা লাস্টে দেখাবো। বন্ধুরা ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করব। ধন্যবাদ, সবাই লাইক করবেন, পারলে শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও আমরা আপনাদেরকে করে দেখাবো। ধন্যবাদ।